নমস্কার, ভবঘুরে চ্যানেলে সকলকে স্বাগত। আজ আপনাদের শোনাবো প্রিয় ফরেস্টার উপন্যাসের নতুন গল্প ঝরা পাতার রাজমুকুট। জঙ্গলের অনেক সৌন্দর্যের মধ্যে এক অপরূপ ঝরা পাতা, রোমাঞ্চকর এবং রহস্যময়। দুটি শব্দ রইলই, তার সঙ্গে যোগ হবে অপূর্ব, সুন্দর, মায়াময় ইত্যাদি বিশেষণ। এই ঝরা পাতা নিয়ে আজ হঠাৎ অনেক গান ও গল্প মনে পড়ছে। নভেম্বরের মাঝামাঝি থেকেই দেখেছি পাতা ঝরে যায় এবং অব্যাহত মার্চ অবধি। ঝরে যাওয়ার আগে কত রকম রং, লাল, হলুদ, ধূসর, পাশুটে, বিবর্ণ, রাঙিয়ে দিয়ে যাও গো এবার যাবার আগে। পাতা ঝরে গেলে তেমনই সুন্দর ফাঁকা বন, স্নান সেরে দাঁড়িয়ে থাকে ঝরঝরে খোলা হাত পা। আড়াল খুঁজে বেড়ায় যেসব পাখি জানোয়ার, তাদের খুব কষ্ট। এরপর নতুন পাতার কত যে রং, লাল, তামাটে, বেগুনি, হলুদ, সবুজ, ফিকে, সাদা রঙে রঙে ভরে যায়। কখনো মনে হয় ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়। একটা জঙ্গলে সব দিন সব ঋতুই মুগ্ধ হবার মতো, এক এক বিস্ময় এবং চেতনা বহন করে। পাতা যখন ঝরে যেতে থাকে তখন কেবল উদাসীনতাই আসে না, অদ্ভুত এক ধরনের ভালোবাসার আহ্লাদও জাগে। ডাকবাংলোর হাতায় বসে আছি। সারাদিন হাওয়ায় পাতা ঘুরে ঘুরে পড়ছে, কখনো হাওয়ার টানে টানে জড়ো হয়, নদীর মতো ভেসে চলে। সব থেকে মায়াময় লেগেছে শালপাতা ওরা। দীর্ঘ ঘন শালবনের নিচে অদ্ভুত শব্দময় পত্ররাশি, কত রকম যে ধ্বনি লুকোনো থাকে, হিস হিস, হুস হুস, মচমচ, হা হা, সরসর। ডাকবাংলোর দীর্ঘদিন বসবাস করার পর ঝরা পাতার একটা ফিলোলজি তৈরি করেছি। ঝরা পাতার ভাষা খুব কঠিন নয়, শুধু একটু ধৈর্য ধরে শুনতে হয়। আমার অনেক সময় মনে হয়েছে ওঁরাও, মুন্ডা, কোল, এদের ভাষা এবং উচ্চারণ ঝরা পাতার সঙ্গে খুব মেলে। একবহর পাতা রোবত ডাকবাংলোর রাস্তায় রাস্তায় ছড়ানো, কোথাও গোড়ালি ডুবে যায়, কোথাও শুকনো ডহরে জমা হয়ে কোমর অবধি হয়েছে। মোরাম পাথুরে আঁকা বাঁকা রাস্তা, হাওয়া সরসর করে টেনে যায়। কখনো মনে হয় একদঙ্গল কোল যুবতীর লাস্যে বনপথ মুখরিত হয়ে হাঁটছে, তাদের পায়ের চাপে যৌবনের বিভঙ্গে পাতা ঝমঝম করে বেজে উঠছে। আবার কখনো একটু অন্যরকমভাবে হাওয়া বইলে মনে হয় বিদ্রোহী পাহাড়িরা রে রে করে ভল্লু, সরকি, টাঙ্গি, তবলা, তীর ধনুক নিয়ে বেরিয়ে পড়েছে, বহুদিনের অত্যাচার দুর্ব্যবহারের প্রতিশোধ নেবে। ভয় হয়, গা ছমছম করে। কখনো একটু রাতে যখন বাংলোর হাতায় এসে দাঁড়াই, ফাল্গুনের অভিসন্ধিমূলক রাত, কখনো চমকে তাকাই হয়তো কোনো জানোয়ার গুটি গুটি পেছনে আসছে, আসলে না, পাতার দু এক এলোপাথারি শব্দ। এইভাবে কতদিন ভয় পেয়েছি। হঠাৎ মনে হয়েছে মশালে আগুন লাগিয়ে গম গম করে সমস্ত বন কাঁপিয়ে কারা আসছে। আসলে দূরে টিলা পাহাড়ের মাথায় মাথায় ঝরা পাতার আগুন লেগেছে। একথা কি নির্ভয়ে বলবো যে কত রকম প্রসাধনী ফুলের গন্ধ ভালো লেগেছে, এবং মিথ্যে নয়, সব গন্ধই সেই সময়ের জন্যে, সেই মুহূর্তের জন্যে স্মরণীয়। কিন্তু পাতা পোড়ার গন্ধ, গভীর বনে বা ডাকবাংলোয় বসে যে পোড়া পাতার গন্ধ পায়নি, তাকে নির্ভয়ে করুণা করি। কতদিন পরজাগতিক শূন্যতা জন্ম জন্মান্তর মনে করায়, অপূর্ব এক বৈদিক বোধ জেগে ওঠে। ব্রত উদযাপনের কথা ভাবি। পাতা পোড়ানোর এই সুদূর স্রোত, এই পৃথিবীর শ্রেষ্ঠ গন্ধ, জড়িয়ে থাকে ভালোবাসা, বেদনা। পাতা ঝরা অরণ্য কতভাবে দেখে ভালোবেসেছি, রাগ রস জেগেছে। বড়াইবুরু থেকে কুমড়ি, থলকোবাদ এবং পাতা ঝরার বন চলতে চলতে সমস্ত ময়ূরভঞ্জ, মনোহরপুর, সারান্ডা, পোড়াহাট, পালামৌ। এক ভুতুরে টান ডাকে, যত পাতা ঝরে যায় তত আয় আয় ডাক শুনতে পাওয়া যায়। কখনো একটু রাতে ডাকবাংলোর ছাদে হালকা চাদর গায়ে বসে আছি, কথা নেই। ঝরা পাতা গো আমি তোমারই দলে, গান নেই। আততায়ীর পায়ের শব্দ খুব, সাবধানে পা টিপে টিপে গোপনে কেউ পেরিয়ে যাচ্ছে। অন্ধকারে তার চোখ টুনি বাল্বের মতো জ্বলছে। নেকড়ে। কখনো দ্রুত মার্চিং সাউন্ড, তড়িতে মুখ ঘুরিয়ে দেখি স্রোতের মধ্যে
একপাল চিতল তারা খেয়ে ধারালো ভীতু খুঁড়ে পাতা ভাঙতে ভাঙতে অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। অনেকক্ষণ সেই শব্দ থেকে যায়। কখনো পাউডার পাফের মতো কালো ধূসর বনবেড়াল পাতায় থাবা ফেলে ফেলে ঘুরে বেড়ায়, আত্মগোপন করতে পারে না। বনবাসীরা বলে যখন পাতা ঝরে যায় তখন বন খুব সুন্দর স্লিম হয়। যে একবার বনে গেছে সে ঝরা পাতা ভালো না বেশে পারবে না। যেন চিঠিগুলি, প্রেমিকার গোপন আবিরে লেখা অনুরাগ ঝরে গেল। কতকাল ধরে শুধু শুধু ঝরা পাতার এক দীর্ঘ বন মারিয়ে চলেছি। সরসর শব্দ মানে না। আরও দূর যাও, ওখানে তোমার প্রেমিকা শুয়ে আছে। তোমার একান্ত যৌবন, জ্যোৎস্নায় রূপোর পাতাগুলো বহু হয়ে উড়ে বেড়ায়। এতদিন শুধু ঝরা পাতার শব্দার্থ শিখেছি, এখন ঝরা পাতার স্পিকিং স্কুলে অ্যাডমিশন নিয়েছি। নিশ্চয়ই টকাটক কথাও বলতে পারবো। ঝরে যায় পাতা, ঝরে যায়। ধন্যবাদ।